আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হামিম এন্টারপ্রাইজ ক্লিনিং অ্যান্ড ফার্নিশিংয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আমাদের ডিভান রিপেয়ার রেনোভেশন সার্ভিস, কাপড় চেঞ্জ এবং বার্নিশের কাজটা শুরু করেছি দিয়াবাড়ি, দক্ষিণ উত্তরা, দিয়াবাড়ি রাজুক প্রজেক্ট, বিল্ডিং নাম্বার 5, কলাবতী ভবন। আমরা এই ভবনে কাজ শুরু করেছি ডিভান রিপেয়ারের কাজ, কাপড় চেঞ্জের কাজ। সো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন, আমাদের প্র্যাকটিক্যাল কাজগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। প্রতিদিনের আপডেট পেতে, প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমরা ঢাকা, খুলনা, যশোর, ফরিদপুর, গোপালগঞ্জ, বরিশাল, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, রংপুর, দিনাজপুর, রাজশাহী সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম সার্ভিস প্রদান করে থাকি। আমাদের সার্ভিসসমূহ যেমন সোফা, চেয়ার, কার্পেট ক্লিনিং সার্ভিস, সোফার কাপড় পরিবর্তন, স্প্রে লেকার, হ্যান্ড পলিশ, বিল্ডিং রং করা, টাইলস ফিটিংস, পেস্ট কন্ট্রোল সার্ভিস, তেলাপোকা, ছারপোকা, উইপোকা দমনে 24 ঘন্টায় সমাধান পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার একটি মাত্র ফোন কলের মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 0172353736, 0172353736, 01816066666। আমি আবারও বলছি, দক্ষিণ উত্তরাতে দিয়াবাড়ি রাজুক প্রজেক্টে কলাবতী ভবন 5 নম্বর বিল্ডিংয়ে আমরা কাজ করছি। সোফার কাপড় পরিবর্তন, ডিভানের কাপড় পরিবর্তন, রিপেয়ার রেনোভেশন সার্ভিস। সো আমাদের প্র্যাকটিক্যাল কাজগুলি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ারদের সঙ্গে থাকবেন। আপনার বাসার পুরাতন ফার্নিচারকে নতুন রূপে গড়ে তুলতে আজই যোগাযোগ করতে পারেন। আপনার একটিমাত্র ফোন কলের মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ধন্যবাদ ভিউয়ার্স, সবাই সুস্থ সুন্দর থাকুন। আপনার সুস্থ সুন্দর জীবন কামনায় হামিম এন্টারপ্রাইজের কামনা। এটা নতুন কাপড়, খুবই স্মুথওয়ালা কাপড়, খুব ভালো কাপড়। আমাদের প্র্যাকটিক্যাল সার্ভিসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ারদের সঙ্গে থাকবেন। প্রতিদিন আপডেট পেতে, প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন। আপনার একটিমাত্র ফোন কলের মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স। প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। দেখেন
আমরা প্রতিনিয়ত ঢাকা এবং ঢাকার বাইরে হোম সার্ভিস প্রদান করে থাকি, যেমন সোফা, চেয়ার, কার্পেট ক্লিনিং সহ সোফার কাপড় পরিবর্তন, স্প্রে, লেকার, হ্যান্ড পলিশ, বিল্ডিংয়ে রং করা, টাইলস ফিটিংস, পেস্ট কন্ট্রোল সার্ভিস, তেলাপোকা, ছারপোকা, উইপোকা দমনে 24 ঘন্টায় সমাধান পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করতে পারেন। আপনার একটি মাত্র ফোন করার মাধ্যমে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান পৌঁছে যাবে আপনার ঠিকানায়। প্রতিনিয়ত হোম সার্ভিস পেতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার বাসার পুরাতন ফার্নিচারকে নতুন রূপে গড়ে তুলতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করুন। এবং আপনার বাসার কিচেন রুম ক্লিনিং সার্ভিস, আপনার বাসার বাথরুমের টাইলস, কমোড, বেসিং ক্লিনিং সার্ভিস, সবাই সুস্থ সুন্দর থাকুন। আপনার সুস্থ সুন্দর জীবন কামনায় হামিম এন্টারপ্রাইজের কাম্য। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 0172353736, 0172353736, 01816066666। ধন্যবাদ ভিউয়ার্স, সবাই সুস্থ সুন্দর থাকুন। আপনার সুস্থ সুন্দর জীবন কামনায় হামিম এন্টারপ্রাইজের কাম্য। আমাদের প্র্যাকটিক্যাল কাজগুলি ভালো লেগে থাকলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন হোম সার্ভিস পেতে। আমরা প্রতিনিয়ত ঢাকা এবং ঢাকার বাইরে হোম সার্ভিস প্রদান করে থাকি, যেমন সোফা, চেয়ার, কার্পেট ক্লিনিং সহ সোফার কাপড় পরিবর্তন, স্প্রে, লেকার, হ্যান্ড পলিশ, বিল্ডিংয়ে রং করা, টাইলস ফিটিংস, বাথরুমের টাইলস, কমোড, বেসিং ক্লিনিং সার্ভিস, হ্যান্ড পলিশ, ফার্নিচার কালার, স্প্রে, লেকার। ওকে, ধন্যবাদ। সবাই সুস্থ সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।